নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব গয়াক্ষেত্রের উপাখ্যান। রাজা বলে, কহ শুনি গঙ্গার নন্দন, কি করিল পরেতে কৌণ্ডিন্য তপধন। ভীষ্ম বলিলেন, গয়া গেল মুনিবর, মহাপুণ্য ক্ষেত্র সেই বাখানে অমর। গয়াসুর নামে ছিল দুরন্ত অসুর, তাহার সৃজিত ক্ষেত্র খ্যাত তিনপু। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ শুনি পিতামহ ইহার কারণ। পশ্চাৎ শুনিব কৌণ্ডিন্যের উপাখ্যান, আগে কহ শুনি দেব ইহার ব্যাখ্যান। অসুর সৃজিত ক্ষেত্র পূজ্য কি কারণ, ভীষ্ম বলিলেন শুন ধর্মের নন্দন। তমগুণে জন্ম লইল অসুর কুমার, ত্রিপুর নামেতে দৈত্য বিখ্যাত সংসার। দেবদ্বিজে হিংসা দুষ্ট করে নিরন্তর, তার ভয়ে পালাইল যতেক অমর। শিবের নিকটে গিয়া করিলেন স্তুতি, প্রকারেতে ত্রিপুরেরে মারে পশুপতি। ত্রিপুরে মারিয়া নাম হইল ত্রিপুরারি, ত্রিপুরের ভার্যা সুখ দৈত্যের কুমারী। সতী গুণবতী কন্যা রূপে অনুপাম, ত্রিপুরের প্রিয় ভার্যা প্রভাবতী নাম। গর্ভবতী সেই কালে আছিল সুন্দরী, নারদ কহিল আসি দৈত্য বরাবরী। এই তব ভার্যা গর্ভে আছে তব সুদ, তার কর্ম ভবিষ্যতে হইবে অদ্ভুত। একছত্র ত্রিভুবনে হইবে রাজন, মহাপূর্ণ ক্ষেত্রবর করিবে সৃজন। শীঘ্র গতি রাখ লয়ে জনকের ঘরে, তবে শিব সহ তুমি প্রবেশ সমরে। এত বলি অন্তর্ধান কইল তপধন, পিতৃগৃহে লয়ে তারে রাখে সেই ক্ষণ। তারপর শিব সঙ্গে যুদ্ধ আরম্ভিল, শিবের বাণেতে দৈত্য পরাণ তেজিল। পিতৃগৃহে কন্যা প্রসবিল যে নন্দন, গয়াসুর নাম হইল বিখ্যাত ভুবন। সর্বশাস্ত্র বিশারদ হইল মহাবীর, তাহার সমরে দেবগণ নহে স্থির। একদিন গয়াসুর কি মনে ভাবিয়া, জননীরে জিজ্ঞাসিল বিরলেতে গিয়া। শুনগো জননী মম এক নিবেদন, বিবরিয়া কহ মোরে ইহার কথন। যখন পড়িতে আমি যাই শুক্রস্থানে, পিতৃহীন বলি মোরে বলে সর্বজনে। শুনিয়া সে কথা আমি দুঃখিত অন্তরে, পিতৃহীন কেন বিধি করিল আমারে। বলহ জননী শুনি পূর্বের কথন, কোন বংশে জন্ম মোর কাহার নন্দন। পিতৃহীন তনয়ের সদা দুঃখী মনে মন, জলহীন নদী যথা নহে সুশোভন। চন্দ্রহীন রাত্রি যথা পদ্মহীন স্বর, পিতৃহীন সন্তানের তেমনি অন্তর। এত শুনি কহে মাতা রোদন করিয়া, পিতৃহীন বাপু তুমি বড় অভাগিয়া। ধন্দ অসুরের বংশে ত্রিপুর নামেতে, তোমার জনক সেই বিখ্যাত জগতে। আমার গর্ভেদে তুমি আইলে যখন, নারদ আসিয়া দৈত্যে কহিল তখন। শিবসহ হবে তব মহাঘোর রণ, এতএব আসিলাম তোমার সদন। এই গর্ভবতী যেই তোমার রমণী, ইহাতে জন্মিবে এক বীর চূড়ামণি। জনকের ঘরে লয়ে রাখো এই ক্ষণে, তবে সে করিবে রণ দুর্জটির শনে। এত শুনি তব পিতা আনিয়া এখানে, রাখিয়া করিল যুদ্ধ মহাদেব শনে। কপট প্রবন্ধ করি সব দেবগণ, শিব হাতে হব বাপে করালো নিধন। ভ্রাতা বন্ধু আদি যত ছিল দৈত্যগণ, সবাকারে দেবগণ করিল নিধন। ত্রিপুরের বংশে তুমি এক বংশধর, এত বলি তার মাতা কান্দিল বিস্তর। এত শুনি গয়াসুর শক্রোদ অন্তর, মায়ে প্রবোধিয়া গেল শুক্রের গোচর। করজোরে প্রণমিল শুক্রের চরণে, নিজ পরিচয় দৈত্য দিল সেই ক্ষণে। শুনি শুক্র দৈত্য গুরু আশ্বাস করিল, অস্ত্র শস্ত্র নানা বিদ্যা সব পড়াইল। ত্রিভুবনে যত বিদ্যা নাহি কিছু শেষ, গুরুরে প্রণামী দৈত্য আসে নিজ দেশ। আসিয়া মায়ের পায়ে দণ্ডবোধ কইল, জননী বিস্তর তারে আশীর্বাদ দিল। অবশেষে যত দৈত্য ত্রিভুবনে ছিল, গয়াসুরে আসি সবে সত্তরে মিলিল। তবে গয়াসুর বীর মহাকোপ ভরে, বহু সৈন্যে সাজি গেল সুমেরু শিখরে। ইন্দ্র আসি দেব যত অদিতি তনয়, বাহুবলে সবাকারে কইল পরাজয়। তদন্তরে শিবসহ কইল মহারণ, একে একে পরাভূত হইল দেবগণ। একছত্রে দৈত্য রাজা হইল ত্রিভুবনে, উদাসীন হয়ে ফিরে যত দেবগণে। ইন্দ্র সহ যুক্তি করি যত দেবগণ,
ক্ষীরোদ উত্তর দিকে করিল গমন। জগৎ ঈশ্বর বিষ্ণু আদি সনাতন, করজোর করি সবে করিল স্তবন। জয় জয় জনার্দন জগতের পতি, ত্রিভুবন চরাচর তোমার বিভূতি। তুমি সিজ তুমি পাল করহ সংহার, এ মহা বিপদে দেব করহ নিস্তার। তোমার স্থাপিত নাথ যত দেবগণ, আপনি স্থাপিয়া কর আপনি নিধন। এই রূপে স্তুতিবাদ করে দেবগণ, সেই ক্ষণে প্রত্যক্ষ হইলা নারায়ণ। নবঘন শান্তনু গরুর বাহন, শঙ্খ চক্র গদা পদ্ম কিরীট ভূষণ। চারু চতুর্ভুজ পীতবাস পরিধান, ডাকিয়া বলে দেবগণে ভগবান। দৈত্যের ভয়েতে ভীত আছে দেবগণ, নির্ভয় হইয়া যাহ আপন ভবন। আজি আমি গয়াসুরে করিব সংহার, রহিবে অদ্ভুত কীর্তি পৃথিবী মাঝার। এত শুনি আনন্দিত যত দেবগণ, প্রণমিয়া গেল সব যে যার ভবন। সত্তর গেলেন প্রভু যথা গয়াসুর, সাজিল মহেশ যেন মারিতে ত্রিপুর। নানাবিধ দিব্য অস্ত্র লইল প্রচুর, সংগ্রাম চাহিল গিয়া যথা গয়াসুর। শুনি গয়াসুর ক্রোধে হইল বাহির, গোবিন্দের সম্বোধিয়া বলে মহাবীর। জগতের নাথ তুমি ঘোষে সুরাসুর, দেবতার বিবাদেতে মজিল ত্রিপুর। ত্রিপুরের পুত্র আমি বিখ্যাত জগতে, সহজে বাপের বেউরি দেবতা বধিতে। সমতায় মোর সহ যুজিবে আপনি, মোর কীর্তি রহে যেন যাবৎ ধরণী। এত বলি দিব্য অস্ত্র করিল বাচনি, হাসিয়া নিলেন অস্ত্র দেবচক্রপাণি। দুইজনে অস্ত্রে অস্ত্রে হইল মহারণ, দোহাকার অস্ত্র বৃষ্টি না হয় বর্ণন। শৈল শূল শক্তি জ্যোষ্ঠ জাঠি মুসল মুদ্গর, পরশু ভুণ্ড ভুগুণ্ডি গদা আদি অস্ত্রবর। নিরন্তর ফেলে দোহে দোহার উপর, এই রূপে হইল যুদ্ধ শতেক বৎসর। কেহ পরাজিত নহে সমদুইজনে, ভাবিয়া ডাকিয়া দৈত্য বলে নারায়ণে। তোমার সংগ্রামে তুষ্ট হইলাম আমি, বর ইচ্ছা আছে যদি মাগিলহ তুমি। হাসিয়া বলেন হরি শুন দৈত্যস্বর, যদি ইচ্ছা কইলে তুমি মরে দিতে বর। এই বর দেহ মরে দৈত্যের ঈশ্বর, কবু হিংসা না করিবে দেব আর নর। পাষাণ শরীর হয়ে থাকহ শুইয়া, অঙ্গীকার কইল দৈত্য প্রাক্তন স্মরিয়া। শুনি আনন্দিত হইলেন নারায়ণ, মোরে বর দিলে তুমি দৈত্যের নন্দন। মোক্ষ বর মাগিয়া তো লহমোর স্থানে, তব কীর্তি রহে যেন এ তিন ভ্রুবনে। এত শুনি হৃদি মাঝে ভবি দৈত্য বর, প্রণমিয়া গোবিন্দেরে করিল উত্তর। যদি কৃপা আমাপতি কইলে চক্রপাণি, ভক্তজন বাক্য তুমি পালিবে আপনি। পূর্বেতে নারদ যাহা দিল উপদেশ, সেই বর দেহ মোরে দেব ঋষিকেশ। এই ক্ষেত্র মধ্যে মোর যাওক পরাণী, শিলাময় রূপে থাকি যাবৎ ধরণী। আমার মস্তকে পদ দেহ নারায়ণ, মোর নামে ক্ষেত্র এই হউক সৃজন। গয়া ক্ষেত্র নাম খ্যাত হউক ইহার, সুখে ত্রিভুবন লোক করুক বিহার। ব্রাহ্মণ ক্ষত্রিয় আদি জগতের জন, আমার উপরে যেবা করিবে তর্পণ। পিতৃলোকে পিণ্ডদান করিবে যে জন, সর্বপাশে মুক্ত হয়ে তার পিতৃগণ। চিরকাল রহে যেন অমর নগর, এই বর দেহ মোরে দেব দামোদর। যেই দিন মুক্ত পাহি হবে পিণ্ডদানে, সংসার নাশিব আমি উঠি সেই দিনে। ভাবিয়া চিন্তিয়া বর দিয়া নারায়ণ, দৈত্যের মস্তকে পদ করেন স্থাপন। অসুরের প্রাণত্যাগ হইল সেই ক্ষণ, আনন্দেতে নিজ স্থানে যান নারায়ণ। শিলারূপ হয়ে দৈত্য আছে চিরকাল, অতঃপর কহি যাহা শুনো মহিপাল। মহাভারতের কথা অমৃত লহরী, কাশী কহে তাহা শুনি ভব সিন্ধু তরী। ধন্যবাদ। সমাপ্ত।